আসসালামু আলাইকুম। ক্লাস 9 এর আরেকটি লেসনে আইলার্ন পিডিতে স্বাগতম। আমরা আজকে 2.1.2 করব, যেটা হচ্ছে নেচারস ট্যাপেস্ট্রি, অর্থাৎ প্রকৃতির তাপিস্ট্রি বা শিল্পরূপ, যেটা আমরা পড়েছিলাম। এটারই দ্বিতীয় যে অ্যাক্টিভিটিটি রয়েছে সেটি আমরা করতে যাচ্ছি। এখানে দেখো বলা আছে 2.1.2 আস্ক অ্যান্ড অ্যান্সার দি ফলোইং কোয়েশ্চেন ইন পেয়ার্স, দেন শেয়ার ইউর রেসপন্সেস উইথ দ্য ক্লাস। অর্থাৎ জোড়ায় নিচে প্রশ্নগুলো আলোচনা করো এবং তোমার উত্তরগুলো শ্রেণীতে শেয়ার করো। তো এখানে এ থেকে ই পর্যন্ত মোট 5টি প্রশ্ন আছে। আমরা এই 5টি প্রশ্ন উত্তর করার একটা চেষ্টা করব। তো তোমাদের যদি লেসনগুলো ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার এবং লাইক দিবে, যাতে বাকিরা এই ভিডিওগুলো দেখতে পারে এবং তোমাদের মতো উপকৃত হতে পারে। প্রথম প্রশ্নটি ছিল, ডু ইউ লাভ নেচার? আপনি কি প্রকৃতি ভালোবাসেন? তুমি উত্তর দিতে পারো, ইয়েস আই ট্রুলি লাভ নেচার। হ্যাঁ, আমি সত্যিই প্রকৃতিকে ভালোবাসি। পরবর্তী প্রশ্ন ছিল, হ্যাভ ইউ রেড এনি পোয়েম অন নেচার? প্রকৃতি বিষয়ক কোনো কবিতা পড়েছেন কি? তুমি লিখতে পারো, ইয়েস আই রেড এ পোয়েম কল্ড ড্যাফোডিলস বাই উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। হ্যাঁ, আমি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের ড্যাফোডিলস নামক একটি কবিতা পড়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ ডান সাইড আমি কবিতাটি দিয়ে দিয়েছি, ড্যাফোডিলস নামক কবিতা, যেটা উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ লিখেছেন। এবং এই কবিতাটি আই ওয়ান্ডার্ড লনলি এজ এ ক্লাউড নামেও পরিচিত, যেখানে কবি প্রকৃতির সাথে মিশে গিয়েছেন, যেখানে সুন্দর গোল্ডেন ড্যাফোডিলস এর সাথে তার মনের পরিস্থিতির তুলনা করেছেন, যেখানে প্রকৃতির সুন্দর চিত্র এবং খুশি বা হ্যাপি পিকচার আমরা দেখতে পাই। এবং কষ্টকর মুহূর্তেও যে প্রকৃতি মানুষকে প্রশান্তি দিতে পারে তার একটি বর্ণনা এখানে রয়েছে। এবং তোমরা ভালোভাবে লক্ষ্য করলে দেখবে যে প্রত্যেকটি লাইনের একটি অন্তমিল রয়েছে। যেমন এখানে তোমরা যদি ভালো করে দেখো, ক্লাউড ক্রাউড, হিলস ডিলস, ট্রিজ ব্রিজ। এখানে শাইন লাইন, ওয়ে বে, গ্ল্যান্স ড্যান্স। আবার এখানে দে গে, গ্লি কোম্পানি, থট ব্রট। আবার এখানে লাই আই, মুড সলিটিউড, ফিলস ডিলস। তো সবগুলোর শেষে একটা মিল রয়েছে। সি নাম্বার প্রশ্নটি হচ্ছে, হাউ ডাজ দ্য পোয়েট ডিপিক্ট নেচার ইন দ্য পোয়েম? কবি কিভাবে কবিতায় প্রকৃতিকে চিত্রিত করেছেন? উত্তরটি দিতে পারো, দ্য পোয়েট ইন ড্যাফোডিলস ডিসক্রাইব নেচার অ্যাজ বিউটিফুল অ্যান্ড ফ্রি। ইটস লাইক হি ইজ ড্যান্সিং উইথ দ্য ফ্লাওয়ার্স অ্যান্ড ফিলিং হ্যাপি। তো ড্যাফোডিলসে কবি প্রকৃতিকে সুন্দর এবং মুক্ত বলে বা স্বাধীন বলে বর্ণনা করেছেন। এটা দেখে মনে হচ্ছে তিনি ফুলের সাথে নাচছেন এবং খুশি বোধ করছেন। ডি নাম্বার প্রশ্ন, ডাজ হি ইউজ এনি লিটারারি এলিমেন্টস লাইক রাইমিং স্কিম, ইমেজেস অর মেটাফোর টু ডিসক্রাইব দি নেচার অর ডিসক্রাইব নেচার? তিনি কি প্রকৃতিকে বর্ণনা করতে ছন্দের পদ্ধতি, চিত্র বা রূপকের মতো কোনো সাহিত্যিক উপাদান ব্যবহার করেন? তো তোমরা উত্তরটি দিতে পারো, ইয়েস দ্য পোয়েট ইউজেস রাইমিং ওয়ার্ডস অ্যান্ড হি ক্রিয়েটস এ পিকচার ইন আওয়ার মাইন্ডস উইথ দ্য ওয়ার্ডস লাইক গোল্ডেন অ্যান্ড ড্যান্সিং। তো হ্যাঁ, কবি ছন্দময় শব্দ ব্যবহার করেন, যেটা আমি তোমাদের দেখালাম একটু আগে। এবং তিনি সোনালী বা স্বর্ণালী এবং নৃত্যের মতো শব্দ ব্যবহার করে আমাদের মনে একটি ছবি তৈরি করেছেন। অর্থাৎ তিনি আমাদের ইমেজও ব্যবহার করেছেন। প্রশ্নে যে ইমেজ রয়েছে, ইমেজও ব্যবহার করেছেন। হি কম্পেয়ার্স দ্য ড্যাফোডিলস টু স্টার্স অ্যান্ড দ্যাটস এ মেটাফোর। এবং তিনি ড্যাফোডিলকে তারার সাথে তুলনা করেছেন, এবং যেটি একটি মেটাফোর বা রূপক হিসেবে ব্যবহার করেছেন। তার মানে তিনি প্রায় সবগুলো এলিমেন্টই এখানে এই ড্যাফোডিলস নামক কবিতাটি বা আই ওয়ান্ডার্ড লনলি এজ এ ক্লাউড কবিতাটিতে ব্যবহার করেছেন। সর্বশেষ প্রশ্নটি ই নাম্বার প্রশ্ন, ডু ইউ থিঙ্ক দ্য ইউজ অফ লিটারারি এলিমেন্টস মেক দ্য পোয়েম ইন্টারেস্টিং? আপনি কি মনে করেন সাহিত্যের উপাদানের ব্যবহার কবিতাটিকে আকর্ষণীয় করে তোলে? অ্যান্সার লিখতে পারো, ইয়েস ইট মেক্স দ্য পোয়েম ইন্টারেস্টিং বিকজ ইটস লাইক দ্য ওয়ার্ডস আর সিঙ্গিং অ্যান্ড পেইন্টিং এ প্রিটি অর বিউটিফুল পিকচার অফ নেচার। তোমরা প্রিটি বা বিউটিফুল যে কোনো একটি দিতে পারো। হ্যাঁ, এটি কবিতাটিকে আকর্ষণীয় করে তোলে, কারণ এটি যেন মনে হয় শব্দগুলি গাইছে এবং প্রকৃতির একটি সুন্দর ছবি আঁকছে। তার মানে বুঝতে পারছি আমরা যে এই যে লিটারারি এলিমেন্টস গুলো আমরা ব্যবহার করলো কবি, সেগুলো আসলে সুন্দর করে একটি প্রকৃতির ছবি তুলে ধরেছে এবং মনে হচ্ছে শব্দগুলো যেন গাইছে। কারণ কি, সবগুলোর পিছনে একটি অন্তর্মিল রয়েছে।
তো এই ছিল লেসনটি, আজকের মতো এখানেই শেষ করছি। I hope you have been benefited by this video. So subscribe the channel and stay with Ireland BD. See you later sometime. Have a great day. Allah Hafiz.